আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। ঠিক হুজুর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি জাকির হোসেন আছি আপনাদের সাথে। আর আজকে দেখাবো ভিম্যাক্সের একটি নতুন ফিচার ফোন। এটা হচ্ছে V17 আর কিছু স্পেশাল ফিচার দেওয়া হয়েছে এই ফোনটিতে। বিস্তারিত জানার জন্য আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন এই ধরনের ভিডিও নিয়মিত পাওয়ার জন্য। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। শুরুতেই এই ফোনটি আমাদের কাছে দুটি কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার এবং আরেকটি যেটি আছে সেটা হচ্ছে ব্লু কালার। কিন্তু আপনারা চারটি কালারে এটা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন কালারগুলো। আর এখানে মডেলগুলো লেখা আছে এবং পেছনের দিকেও কিছু নেই এবং এর সাইডে স্পেসিফিকেশন লেখা আছে। আমরা সংক্ষেপে দেখে নেব। ডুয়েল সিম এবং 4000 মিলিঅ্যাম্পিয়ারের বিগ ব্যাটারি, ফেসবুক, বিগ টর্চ লাইট, বিগ স্পিকার, ব্লুটুথ, MP3 MP4 প্লেয়ার থাকছে, 2.4 ইঞ্চি ডিসপ্লে, ভাইব্রেশন সাপোর্ট করছে, ডিজিটাল ক্যামেরা, ওয়্যারলেস FM থাকছে, GPRS সাপোর্ট থাকছে। তো আমরা এই ফোনটির বক্স কন্টেন্টগুলো দেখে নেব। তার আগে যে এর একটি বিষয়, এখানে কিন্তু পাওয়ারফুল স্পিকারের একটি ফোন। যারা বাড়িতে রাখতে চান এবং বড় সাউন্ড হওয়া লাগবে, বেশি জোরে সাউন্ড হওয়া লাগবে, কিন্তু দেখতেও কিন্তু ওরকম বড় হাঙ্গেরি হওয়া যাবে না, তাদের জন্য হতে পারে এই ফোনটি। তো আমরা বক্স কন্টেন্টগুলো দেখে নিই। বক্সটি খুললেই দেখতে পাচ্ছেন যে একটি ওয়ারেন্টি কার্ড দেওয়া হয়েছে, যার মাধ্যমে 1 বছরের ওয়ারেন্টি পাওয়া যাবে ভিম্যাক্সের কাছ থেকে। তারপরে থাকছে একটি নর্মাল চার্জার, যেটা স্পেশালি দেখানোর মতো কিছু নেই। তারপরে দেখতে পাচ্ছেন 4000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, যদিও লেখা আছে কিন্তু এটা সাইজ কিন্তু 2500 মিলিঅ্যাম্পিয়ারের সমান। এই ছিল ব্যাটারি। আমরা ফোনে চলে আসলাম। দেখতে পাচ্ছেন যে এটার আকর্ষণীয় লুকিংয়ের যে বাটনগুলো দেওয়া হয়েছে এবং বেশ মানে ডিজাইন দেওয়া হয়েছে, যেটা ফিনিশিং খুবই সুন্দর। এবং এই ফোনটির যে আকর্ষণীয় ব্যাপার সেটা হচ্ছে যে এখানে নোটিফিকেশন প্যানেল আছে, যেটা এই ফোনকে আরও বেশি আকর্ষণীয় করে তুলেছে। কল আসলে এইটাতে আপনারা ব্লু কালারের নোটিফিকেশন পাবেন এবং এখানে যদি SMS আসে তাহলে এখানে যে নোটিফিকেশন বার সেটা হচ্ছে গ্রিন কালারে জ্বলবে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাটারির জন্য রেড কালারের নোটিফিকেশন বার দেওয়া হয়েছে, যেটা এরকম ফিচার ফোনে খুব একটা আমরা দেখি না। তো দেখতে পাচ্ছেন বাটনগুলো বেশ স্পেসিফিক এবং বেশ গ্লোসি করা হয়েছে, ভাইব্রেশন থাকছে। আর এটা কিন্তু আমি আগেই বলে নিয়েছি বিগ সাউন্ডের সেট। এবং এখানে টর্চ লাইটের বাটন দেওয়া হয়েছে এটার ডান সাইডে এবং উপরের দিকে থাকছে টর্চ লাইটের অপশন, যেটা কিন্তু অনেক দূর পর্যন্ত পৌঁছাবে এবং সাইজ বেশ ছোট দেওয়া হয়েছে। এবং এটা টর্চ লাইটের আলো খুব ভালো, আমি যেটা চেক করে নিয়েছি আগেই। এবং পেছনের দিকে আসলে দেখতে পাচ্ছেন যে আপনারা ভেতরের দিকে যদি লক্ষ্য করেন তাহলে খুবই বড় আকারের একটি স্পিকার দেওয়া হয়েছে, যেটা সাউন্ড কোয়ালিটি বেশ ভালো। এবং ক্যামেরার প্যানেল দেওয়া হয়েছে এখানে দেখতে পাচ্ছেন একটি, যেটা এই সেটটিকে আকর্ষণীয় করছিল ডিজাইনের কারণে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে এটার ভিম্যাক্স প্রিমিও, এটার যে মানে মডেল ভিম্যাক্সের প্রিমিও। তারপরে এখানে কিন্তু মডেলটি লেখা আছে V17 আসলে মডেল আর ভিম্যাক্স। তো আমরা এটার নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন মাইক্রো USB চার্জিং পোর্ট থাকছে, 3.5 mm অডিও জ্যাক এবং থাকছে একটি MIC। এর টপে আমরা আগেই দেখিয়ে নিয়েছি যে এখানে দুটি টর্চ লাইট দেওয়া হয়েছে, LED টর্চ লাইট। এবং এখানে নচের মতো কিছুটা, এটা স্পিকার গোল সাইজের এবং যে ডিসপ্লেটা দেওয়া হয়েছে এটা একটু উঁচা মনে হচ্ছে, যার কারণে কিন্তু হাত থেকে পড়লে সহজে ভাঙবে বলে মনে হয় না। তো এই ছিল এটার যে আউটলুক। এবং আমরা যদি এটা খুলে নিই তাহলে দেখব যে এটার পেছনের দিকে যে সিমের কন্ডিশনগুলো এবং ফিটিংগুলো কেমন দেওয়া হয়েছে। ফিটিং বেশ ভালো। অনেকগুলো ফোন আছে যেগুলোর বোর্ডটা বের হয়ে থাকে, দেখতে খারাপ লাগে। তো এটার বোর্ডটা সম্পূর্ণ কোডিং করা আছে প্লাস্টিক দিয়ে, যেটা ভালো ছিল। এবং দুটি সিম লাগাতে পারবেন, একটি হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজের সিম এবং অপরটি হচ্ছে ন্যানো সিম। বেশ ভালো, আধুনিক একটি ব্যাপার। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটি মাইক্রো SD কার্ড লাগানো যাবে, সেটার সিস্টেমও কিন্তু একেবারে নতুন এবং অ্যাসেম্বলড ইন বাংলাদেশ লেখা আছে। এবং এর যে টেক্সচারটি দেওয়া হয়েছে এটাও বেশ ভালো লাগছিল। কম প্রাইজের মধ্যে, মাত্র 1300 টাকার মধ্যে এই ফোনটি আমার কাছে মনে হয়েছে ভালোই হবে। তো অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট করতে ভুলবেন না। তো আমরা এই ফোনটি চালু করছি এবং এটা সাউন্ড সম্পর্কেও আমরা দেখে নেব। দেখতে পাচ্ছেন, শুনতে পারবেন আপনারা এখনই। আসলে বিগ সাউন্ড এবং এখানে কিন্তু লেখা আছে এটার যে 3D সাউন্ড পাবেন। তো যেহেতু বড় এটার হচ্ছে স্পিকার, দেখতে পাচ্ছেন যে নোটিফিকেশন লাইট কিন্তু এটা ব্লিঙ্কিং করছে, যেটা কিন্তু খুবই আকর্ষণীয়। এবং এরকমভাবেই কিন্তু এর প্রত্যেকটি নোটিফিকেশন এখানে আপনারা পেয়ে যাবেন। এবং বেশ ভালো আমার কাছে বেশ মজার লাগলো ব্যাপারটা, যে এরকম বাটন ফোনে নোটিফিকেশন প্যানেল আপনারা পাচ্ছেন, যেটা মানে আসলে আকর্ষণীয় এবং বাজেটও কিন্তু খুব বেশি নয়।
এবং এটার যে কিপ্যাড সাউন্ড এটাও কিন্তু আলাদা। আমরা শুরু থেকে যদি এটার মেনুগুলো দেখি এবং উপরের দিকে দেখতে পাচ্ছেন ডিসপ্লের কালারটি বেশ সুন্দর, মানে কালারফুল এবং বড় একটি ঘড়ি দেওয়া হয়েছে, যেটার ঘড়ির কোয়ালিটিটাও ভালো। আর মিডিয়াম লেভেলের এটার কথা সাউন্ড শোনা যায়। আর এটাতে যেহেতু বিগ স্পিকার দেওয়া হয়েছে, মিউজিক বা যে কোনো আপনারা ওয়াজ শুনেন আর যাই করেন না কেন কিন্তু জোরে শুনতে পারবেন। এবং প্রথমটাই যদি আমরা শুরুর দিকে দেখি কল লগ, তাহলে কল লগে আসলে এটার যে ডিটেলস আছে এখানে দেখতে পাচ্ছেন যে সব কিছু এখানে পেয়ে যাচ্ছেন। তারপরে আমরা যদি পরের অপশন কন্টাক্টে যাই, তাহলে এখানে অপশন থেকে আমরা আদার্সে আসলে মেমোরি স্ট্যাটাসটা দেখে নিতে পারি যে 500টি কন্ট্যাক্ট আপনারা এটার ফোন মেমোরিতে সেভ করতে পারেন। তারপরে থাকছে মেসেজ, এবং মেসেজের মধ্যে যে বিষয়টি অনেকেই বলেন 200টি মেসেজ এখানে সেভ করতে পারবেন আপনারা একসাথে, মানে ফোন স্টোরেজে। দেখতে পাচ্ছেন এটার যে বিষয়গুলো এখানে উল্লেখ করা আছে, যে মানে এই দেখেন 200টি, যেটা দেখালাম আমি বললাম আর কি, ফোনে 200টি কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। তো এই ছিল এটার মেসেজ অপশন। এবং এটার যে সেটিং আছে সেটাতে কল সেটিংয়ের মধ্যে আসলে এবং এখানে যে আদার্স অপশন আছে সেখানে যদি দেখেন তাহলে রিডায়াল ভাইব্রেশন হোয়েন কল, এটা কিন্তু অনেক কাজে দেয়। তো তারপরে যে বিষয়টি আছে অটো কল রেকর্ড, অটো রেকর্ড ভয়েস কল, এটা কিন্তু সব থেকে বেশি প্রয়োজনীয়, তো এটা ভালো বিষয়। তারপরে যে বিষয়টি আমরা দেখাতে চাই, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে এটার যে মাল্টিমিডিয়া, এখানে থাকছে ভিডিও রেকর্ডার, ভিডিও প্লেয়ার, ইমেজ ভিউয়ার, এগুলো থাকছে। তারপরে যদি আমরা আসি ক্যামেরাতে, তাহলে দেখব যে কেমন ক্যামেরা দেওয়া হয়েছে। একটি নর্মাল মানের ক্যামেরা দেওয়া হয়েছে, যেটা দিয়ে আপনাদের কাজ চলে যাবে আশা রাখতেছি, মানে বাজেট অনুযায়ী আর কি। তারপরে থাকছে গেমসের অপশন। তো যে গেমস দেওয়া হয়েছে এটা কিন্তু ফ্রি দেওয়া হয়েছে এবং একটি ভালো মানের গেমস দেওয়া হয়েছে, যেটা আশা করছি আপনারা পছন্দ করবেন। এবং তারপরে যেটা বিষয় আছে যে আরেকটি গেম স্নেক, তো এটাও কিন্তু টোটাল ফ্রি দেওয়া হয়েছে। আমার কাছে খুবই ভালো লাগলো যে গেমস দুইটি কিনতে হবে না। তো তারপরে থাকছে ট্রাক্স, তারপরে থাকছে ইন্টারনেট, নর্মালি ইন্টারনেট ইউজের সুবিধা পাচ্ছেন, ফেসবুক, টুইটার, অপেরা মিনি সব দেওয়া থাকলেও আসলে নর্মালি চালাতে পারবেন। তারপরে থাকছে অ্যালার্ম, তারপরে থাকছে ক্যালকুলেটার, স্পেসিফিকভাবে দেওয়ার জন্য ধন্যবাদ ক্যালকুলেটারের বাটনগুলো। এবং সবগুলোই কিন্তু আরও যে মেনুগুলো আছে আমরা পেলাম এখানে ব্লুটুথ স্পেসিফিকভাবে দেওয়া হয়েছে, ওয়ার্ল্ড ক্লক, এবং এখানে দেখতে পাচ্ছেন যে এফএম রেডিও থাকছে, প্রোফাইল থাকছে, ফাইল ম্যানেজারের আলাদা একটি অপশন যার মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই ছিল এটার মেনুগুলো, মেনু সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। মূলত আমি বলতেছি যে এখানে যখন অন্ধকার থাকবে, মানে যখন অন্ধকার থাকবে তখন কিন্তু এই নোটিফিকেশন লাইটগুলো আপনাকে খুব বেশি মানে আপনাকে সার্ভিস দেবে। আমার মনে হয় যে অনেকেই পছন্দ করেন যে একটা নোটিফিকেশন লাইট থাকবে এরকম বাটন ফোনে। অনেক দিন পর আমি এরকম একটি বিষয় উপস্থাপন করতে দেখলাম। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন সবাইকে দেখানোর জন্য। তো এই ফোনটি সম্পর্কে আরও যদি কিছু কেউ জানতে চান অবশ্যই কমেন্ট করতে পারেন। আর এই ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপ দিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিও এখানে শেষ করব, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।